আচ্ছা ম্যাজিক ওয়েল্ডিং মেশিন নাকি ভাই? ঝালাই করতে পারবে? জি জি ঝালাই করতে পারবে। এই যে দেখেন কেবল আবার মিগ মেশিন ভাই। আচ্ছা কাজটা কিভাবে করে আমরা দেখব? এই যে গানটা যখন চাপ দিব এই গুনাটা, এই গান চাপ দেওয়ার সাথে সাথে গুনাটা বের হবে। কিভাবে একটু দেখাবেন? এই দেখেন আমি কাজ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ভাই গুনাটা বের হচ্ছে। এই যে দেখছেন রিয়াজ ভাই? হ্যাঁ ভাই একেবারে ইজি একটা প্রসেস নাকি ভাই? জি জি ভাই। আচ্ছা তাকানো যাচ্ছে না, একটু ওঠান, একটু আমরা দেখাই দিলাম। আর এখান একটা মেশিন দিয়ে আপনি দুই ধরনের কাজ করতে পারবেন। দুই ধরনের। আরেকটা কি থাকবে ভাই? আবার গ্রিল ঝালাই করতে পারবেন। গ্রিল ঝালাই করতে পারবেন সেম ভাবে? জি সেম। জাস্ট এই যে হোল্ডারটা খুলে নেবেন, এখানে এই যে হোল্ডারটা লাগায় গুনাটা ভিতরে ঢুকে হোল্ডারটা লাগায় এটা দিয়ে আবার রড ঝালাই করতে পারবেন। আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি হয় এগুলার? 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর আপনার 3 মাসের রিপ্লেস গ্যারান্টি পাবেন। প্রাইস কত দিচ্ছেন? প্রাইস মাত্র 11,500 টাকা। আবার কম দামি একটা রয়েছে মাত্র 6,000 টাকা।